নমস্কার, ফুডস অ্যান্ড ফিটনেসের তরফ থেকে ওয়েলনেস কোচ অরিজিৎ। আমি আজকে আবারও আপনাদের সঙ্গে একটা নতুন কিছু জিনিস নিই। আজকের আলোচনার বিষয় এসির প্রভাব থেকে কি করে বাঁচবেন। আপনাদের মধ্যে অনেকেই কিন্তু থাকেন যাদেরকে দীর্ঘ সময় এসির মধ্যে কাটাতে হয় এবং তারপর বাইরে বেরোলে প্রচণ্ড গরম লাগে, বা আপনাকে ঘন ঘন এসির মধ্যে ঢোকা বেরোনো করতে হয়। এর ফলেও কিন্তু আপনার শরীরে নানান রকম প্রভাব ফেলে, যেটা আপনার ঠান্ডা লাগা হতে পারে, বুকে সর্দি বসা হতে পারে, অথবা পরবর্তী সময় অনেকের অ্যাজমা এসে যায়। তো সলিউশন কীভাবে জানতে হলে ভিডিও শেষ পর্যন্ত থাকুন। সব থেকে বড়ো কথা, এই এসির প্রভাব থেকে বাঁচতে গেলে খুব ছোট্ট একটা জিনিস যেটা আমরা করতে পারি, সেটা হচ্ছে যখনই আমরা এসি থেকে ঢুকবো বা বেরোবো, বিশেষত চিল্ড কন্ডিশন বা যে কোনো কন্ডিশন, এসি চললেই এটা মেনটেন করবেন, আপনি অনেক ভালো থাকবেন। এসি থেকে যখন ঢুকবেন বা বেরোবেন, 5 সেকেন্ড আপনি গুনে গুনে 5, 4, 3, 2, 1 নিঃশ্বাসটা বন্ধ রাখুন, তারপর নিঃশ্বাসটা ছাড়ুন। এটা ঢোকা এবং বেরোনোর সময় এটা করলে অনেকাংশে আপনি সর্দি কাশির প্রভাব থেকে মুক্ত হতে পারবেন এবং আপনার কিন্তু কষ্টটাও কম হবে। এরকম আরও টিপস পেতে সঙ্গে থাকুন আমাদের সঙ্গে।